হ্যাঁ, সিদ্দিক ভাই কি করতেছেন আপনি ভাই? আরে ভাই মোটরসাইকেল চালাইতে চালাইতে হাত পা সব ঠান্ডা হয়ে গেছে, হাত পা সেঁকে নিতেছে। হ্যাঁ, কি শুধু জায়গাটা তো অনেক সুন্দর দেখাইতেছে, যে পাশে এক দোকান, এই যে ফিরে আসছি। এই যে আপনার এটা আপনার মোটরসাইকেল না? এই যে মোটরসাইকেল দেখা যাচ্ছে যেটা, হ্যাঁ, ও মোটরসাইকেল চালায় আপনার হাত ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, আপনি কি করতেছেন এখন, তাহলে হাত গরম করতেছেন? হাত গরম করতেছে। ও, তাহলে তো ভালো হয়েছে, দেখা যায় আপনার জন্য একটা সুন্দর ব্যবস্থা হয়েছে, হাত গরম করে আবার চালাবেন। ও বিশাল বড় রোড, এক জঙ্গলের মতো দেখা যায়। আপনি কি কোনো জায়গায় ঘুরতে বেরোয়েছেন নাকি? হ্যাঁ, কাজে বেরোইছি, কোম্পানির কাজে? কোম্পানির কাছে। ও, হ্যাঁ, ভালো হয়েছে, করেন। করবেন ভাই, চাকরি জীবন কইরা খাইতে হবে, জীবন যৌবন দিয়ে হইলো। এখন তো রাত 7টা বাজে, আপনি এখন ডিউটি করে আসলেন, এখনো ডিউটিতে আছেন।